হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ওয়েলকাম টু নির হোমিওপ্যাথিক সেন্টার ইউটিউব চ্যানেলে। আমি ডাক্তার এম এ জব্বার। আজ স্নিজিং বা হাঁচি রোগে হোমিওপ্যাথিক মেডিসিন সম্বন্ধে আলোচনা করব। ভিউয়ার্স, হাঁচি একটি কষ্টকর ব্যাধি। এমন কোনো মানুষ খুঁজে পাওয়া যাবে না যে জীবনে কখনো হাঁচি দেয়নি। হাঁচি দেওয়া স্বাস্থ্যের জন্য ভালো, তবে অতিরিক্ত হাঁচি অসুস্থতার লক্ষণ। একটি হাঁচি দিতে একজন মানুষের 1 সেকেন্ডেরও কম সময় ব্যয় হয়। হাঁচি দেওয়ার সময় নাক দিয়ে যে বাতাস বেরিয়ে যায় তার গতি থাকে ঘন্টায় প্রায় 100 মাইল। হাঁচির এই গতির কারণে নাক দিয়ে যে বাতাস বেরিয়ে যায় তার সাথে যে তরল পদার্থ থাকে তা প্রায় 5 ফিট দূর পর্যন্ত ছড়িয়ে যেতে পারে। একজন অসুস্থ মানুষের হাঁচির সাথে প্রায় 20 লক্ষ বিভিন্ন প্রকারের ভাইরাস ছড়িয়ে পড়তে পারে। মানুষের রোগ প্রতিরোধ ক্ষমতার উপর ভিত্তি করে এই ভাইরাসগুলোর সংক্রমণের হার নির্ভর করে। হাঁচি কি? হঠাৎ প্রবল বেগে নাক এবং মুখ দিয়ে অনিয়ন্ত্রিতভাবে বাতাসের নির্গমনই হল হাঁচি। হাঁচি সৃষ্টির কারণ: 1. ভাইরাসের সংক্রমণে হাঁচির সৃষ্টি হয়। 2. ধূলিকণা, ফুলের রেণু, ধাতব কণা ইত্যাদি নাকের ভিতর প্রবেশ করলে হাঁচির সৃষ্টি হয়। 3. ঝাঁঝালো গন্ধে হাঁচির সৃষ্টি হয়। 4. পোষা প্রাণীর সংস্পর্শে হাঁচির সৃষ্টি হয়। 5. উজ্জ্বল আলোতেও হাঁচির সৃষ্টি হয়। চিকিৎসা: হোমিওপ্যাথিতে স্নেজিং বা হাঁচির অনেক মেডিসিন আছে। তন্মধ্যে বহুল ব্যবহৃত কয়েকটি মেডিসিন আমি এখানে তুলে ধরছি। 1. ইউফোরবিয়াম 6 অথবা 30। ইনফ্লুয়েঞ্জা পীড়াভোগের পর হাঁচিতে শরীর ঘর্মাক্ত হয়ে যায়, নাক চোখ দিয়ে পানি পড়ে ইত্যাদি লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 3 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 2. এলিয়ামসিপা 6 অথবা 30। অনবরত হাঁচিতে রোগী ক্লান্ত হইয়া পড়ে, নাক চোখ দিয়ে পানির মতো সর্দি পড়ে, কপালে টনটনানি ব্যথা, গরম বোধ ইত্যাদি লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 3 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 3. আর্সেনিক আয়োড 6 অথবা 30। নাক দিয়ে গরম পানি পড়ে, ঘন ঘন হাঁচি, নাক জ্বলে ইত্যাদি লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 3 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 4. স্যাঙ্গুনারিয়া নাইট 6 অথবা 30। কিছুক্ষণ পরপর দমকা হাঁচি, নাসিকার গোড়ায় ভারবোধ, নাক দিয়ে গরম পানির মতো সর্দি ঝরে ইত্যাদি লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 3 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 5. আর্সেনিক অ্যালবাম 6 অথবা 30। পরিষ্কার পরিচ্ছন্ন, শৌখিন, শীতকাতর রোগীর থামিয়া দমকা হাঁচি, মাঝে মাঝে হাঁচির সংখ্যা এত অধিক হয় যে রোগীর শ্বাস নিতে কষ্ট হয়, এই লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 2 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল, দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 6. নেট্রামিওর 12x। দমকা হাঁচি, নাক চোখ দিয়ে পানি পড়ে, মাথা ধরা থাকে ইত্যাদি লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 1 থেকে 4টি ট্যাবলেট
অল্প পরিমাণ কুসুম গরম পানির সাথে সকাল দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 7. ক্যালিবাইক্রম 200। প্রচণ্ড হাঁচিতে এই মেডিসিনটি খুবই কার্যকরী। খাওয়ার নিয়ম: 2 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। 8. ন্যাট্রাম সাল্প 200। প্রচণ্ড হাঁচি সহজে থামে না, এই লক্ষণে এই মেডিসিনটি ব্যবহার করতে হয়। খাওয়ার নিয়ম: 2 ফোঁটা মেডিসিন অল্প পরিমাণ পানির সাথে মিশিয়ে অথবা সরাসরি জিভে সকাল দুপুর এবং রাতে খাবারের আধা ঘন্টা পূর্বে সেবন করতে হয়। আরোগ্য না হলে 1M পাওয়ার ব্যবহার করতে হয়। পরামর্শ: গন্ধযুক্ত প্রসাধনী ব্যবহার করবেন না। মাংস ডিম জাতীয় উত্তেজক খাবার বর্জন করুন। কুসুম গরম পানিতে গোসল করুন। ভিউয়ার্স, উপরের মেডিসিনগুলোর মধ্য থেকে আপনার লক্ষণ অনুসারে আপনাকে যে কোনো একটি মেডিসিন সিলেক্ট করতে হবে। একজন অভিজ্ঞ ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন সেবন করতে হবে, কারণ আপনার লক্ষণ অনুসারে আপনার ব্যবস্থাপত্র ভিন্ন রকমও হতে পারে। ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ডান পাশের বেল আইকনটিতে ক্লিক করে নোটিফিকেশন অন করে নেবেন, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সাথে সাথেই আপনি তার নোটিফিকেশন পেয়ে যাবেন। আর যারা চ্যানেলটি ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।